AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি। প্রসেসরের দাম কমিয়ে রেখেছি, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমিয়ে দিয়েছি। যদি বাজেট না থাকে অন্য র্যাম নেবেন, বাট কর্সের র্যাম নিলে অবশ্যই স্মার্টের হোলোগ্রাম সহ র্যাম নেবেন, তাহলে অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্টটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। কোনো অফার ভিডিও নিয়ে আসি না, একটা পিসিবিলের ভিডিও নিয়ে আসছি। খুব সুন্দর ইয়াং একটা ছেলেকে পাশে রেখে ভিডিওটা করব। সাগর ওর নাম, টাঙ্গাইল থেকে আসছে। আমি বলতে চাই না, ও আসলে বলবে কেন ইউনিভার্স টেকনোলজিকে পছন্দ করেছে, আমাদের কাছে কেন আসছে পিসি বিল করার জন্য, ওর ওপিনিয়ন একটু শুনি। সাগর, তোমার নাম বলো, সবাইকে নাম পরিচয় সব বলো। আমার নাম সাগর, আমি টাঙ্গাইল থেকে আসছি। এখানে পিসি বিল্ড করতে। কিসে পড়াশোনা করো? অনার্স ফার্স্ট ইয়ার। অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছে, এই তো এইচএসসি শেষ করেছো? আচ্ছা, সাথে কে আসছে? বাবা আসছে? হ্যাঁ, বাবা আর ফ্রেন্ড। আচ্ছা, এই পিসি দিয়ে কি কাজ করবা? এমনি টুকটাক গেমস, অফিসের কাজ, গ্রাফিক্স শিখতে পারি। ইউনিভার্স টেকনোলজিকে কেন পছন্দ করেছো? সত্য কথা যেটা সেটা বলো সবাইকে। মানে সব দাম কম, প্রোডাক্ট ভালো দেই, ভালো। সত্যি কথা। আচ্ছা ঠিক, আমাকে খুশি করার জন্য বলা দরকার নাই, ইউজারকে খুশি করতে হবে যে কেন এখানে আসছো। যাই হোক, ইউনিভার্স টেকনোলজিকে তুমি পছন্দ করেছো, অনেক ধন্যবাদ তোমাকে। আর পিসি দিয়ে সুন্দর করে কাজ করবে। গেম খেলা যাবে না, কাজ শিখতে হবে, নাকি কমিটমেন্ট দিতে হবে আমার সাথে যে গেম খেলা যাবে না, কাজ শিখতে হবে। ওকে, অল দ্য বেস্ট। বন্ধুরা, সাগরের ওপিনিয়ন শুনে নিলাম কেন আসছে, ইউনিভার্স টেকনোলজি পছন্দ করেছে। ও যেমন ভালোবেসে এসেছে, আপনারা যারা ইউনিভার্স টেকনোলজি আমিন ভাইকে ভালোবাসেন, চলে আসবেন আপনার সুন্দর একটা পিসি বিল করার জন্য। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমাদের যে গিভওয়ে প্রোগ্রামটা আছে, গিফট দিচ্ছি সবাইকে, ওকেও নিরাশ করি না, ওকে গিফটটা দিব। আমরা যার থেকে একটা ওকে কুপন ওঠাতে বলবো, কি গিফট পাচ্ছে, গিফটটা দিয়ে আমরা ভিডিওর অন্য কথা বলবো ইনশাল্লাহ। একটু উঠা একটা। আচ্ছা, ও একটা গেমিং মাউস প্যাড পেয়েছে। এরকম সুন্দর সুন্দর গিফট পেতে চাইলে, এরকম যার থেকে কুপন উঠে যদি ভাগ্যবান একটা বন্ধু একটা ভালো গিফট পেতে চান, চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি। 28 রমজান পর্যন্ত এই অফার অ্যাভেলেবেল থাকবে। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। 44,700 টাকা দিয়ে টাঙ্গাইলে সাগরকে আজকে আমরা পিসিটি করে দিয়েছি আপনাদের জাতীয় প্রসেসর দিয়ে। AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি। আপনারা জানেন প্রসেসরের প্রাইসটা 12,000 টাকার আশেপাশে পাওয়া যায়। আমি 11,900 টাকা ধরে আজকে তাকে পিসি রেডি করে দিয়েছি, গিফটও দিয়েছি। প্রসেসরের দাম কমিয়ে রেখেছি, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমিয়ে দিয়েছি। ভিডিওর নিচে ডেসক্রিপশনে প্রাইস দেখে নেবেন, দেখে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। MSI B450 MA Pro Max বাজারে বেস্ট সেলিং মাদারবোর্ডটা আজকে পিসিবিলে রেখেছি। আপনারা জানেন এই মাদারবোর্ডের প্রাইসটা 7,700-800 টাকার মধ্যে পাওয়া যায়। সবার পছন্দের শীর্ষে এখন এই মাদারবোর্ডটা, যেহেতু বি সিরিজের অন্য মাদারবোর্ডের দাম 8,500 থেকে 9,000 টাকা, এটা সবাই নিতে চান। আর পছন্দনীয় মাদারবোর্ড দিয়ে আজকে আমরা পুরো বিলটা সাজিয়েছি। অরিজিনাল ইউসিসি হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুব চমৎকার দুইটা র্যাম দিয়েছি। আসলে আপনারা টোটাল বাজেটটা 44,700 টাকা দেখে অনেকে বলতে পারেন যে এই ডিভাইসগুলো দিয়ে এত বাজেট কেন হয়েছে। বাজেট বেশি হওয়ার কারণ হচ্ছে যে দুইটা র্যাম নিয়েছে উনি, এবং পাওয়ার সাপ্লাই দিয়েছে একটা মেটার 450 ওয়াটের। সবগুলা প্রোডাক্ট দেখে নেবেন, দেখে কমেন্টস করবেন। কর্সেরের 18/16GB 32 মেগাহার্টজের দুইটা র্যাম এই পিসিবিলে রেখেছি। অরিজিনাল অফিসিয়াল স্মার্টে হোলোগ্রাম সহ আপনারা এই র্যাম দুইটা পেয়ে যাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা, একটা কথা বলে রাখি, অনেক ইউজাররা আপনারা শপে আসলে অনেক শপের সেলস পারসন আপনাদেরকে কর্সেরের র্যাম বিষয়ে অন্যদিকে একটু ডাইভার্ট করেন। যেমন 3 বছর ওয়ারেন্টির কর্সেরের র্যাম দিয়ে পিসিবিল করেন, প্লিজ আপনারা নেবেন না, ওগুলো প্রবলেম করবে। আপনারা অবশ্যই অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ কর্সেরের র্যাম কিনবেন। যদি বাজেট না থাকে অন্য র্যাম নেবেন, বাট কর্সের র্যাম নিলে অবশ্যই স্মার্টের হোলোগ্রাম সহ র্যাম নেবেন, তাহলে অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং ভালো প্রোডাক্ট পাবেন। এই দুইটা র্যাম দিয়ে আজকে পুরো বিলটা আমরা রেডি করেছি। খুব চমৎকার একটা এনভিএমই দিয়েছি, ওয়েস্টার্ন ডিজিটালের এনভিএমই। আপনারা সবাই খুবই পছন্দ করেন, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট এখন সবাইকে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আগে অনেক কপি এসিডি বাজারে অ্যাভেলেবেল ছিল, বাট যেহেতু দুজন ডিস্ট্রিবিউটর বাংলাদেশে আছে, স্মার্ট টেকনোলজি এবং DHL ডিস্ট্রিবিউশন হাব, দুইটা অফিসিয়াল প্রোডাক্টসও আপনারা নিশ্চিন্তে এনভিএমিতে পিসিবিল করতে পারেন। ওয়েস্টার্ন ডিজিটালের 240GB এনভিএমিটা আজকে পিসিবিলে রেখেছি, খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে, প্রাইসটা হবে নাগালের মধ্যে, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। ভিডিও শুরুতে বলেছি যে ভালো ভালো ডিভাইস দিয়ে আজকে পিসি রেডি করেছি। অ্যান্টেকের মেটা B450 এই মডেলের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই এই পিসিবিলে রেখেছি, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, প্রাইসটাও নাগালের মধ্যে। যারা মেটাকে পছন্দ করেন, অ্যান্টেককে পছন্দ করেন, চোখ বন্ধ করে এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিবিল করবেন, আপনার পছন্দ নিয়ে পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, জাতীয় কেস হয়ে গিয়েছে এখন, সবাই বারে বারে চায়, এবং আমি আমার অনেক ভিডিওতে বলি প্রতিদিন আমরা যে কটা পিসি সেল করি, মোস্ট অফ দ্য পিসি এখন ইউজার এই কম্পিউটার কেসটা দিয়ে নিচ্ছে, কারণ খুব লোকেটিভ কিউট একটা কম্পিউটার কেস।
পিসি পাওয়ার আইস কিউবের ভার্সন 2 এই কোম্পানির কেসটা দিয়ে আজকে পুরো বিলটা রেডি করেছি। সুন্দর 5টা ARGB ফ্যান সহ এই কোম্পানি কেসটা রেডি করা আছে। 4000 টাকার আশেপাশে প্রাইসটা পাওয়া যায়। এটা কিন্তু ভার্সন 1 একটা প্রোডাক্ট আছে, বাট আমরা ভার্সন 2 দিয়ে আজকে পুরো বিলটা রেডি করেছি, পিসি রেডি করেছি। এবং যারা আইস কিউবকে পছন্দ করেন অবশ্যই আমি রিকোয়েস্ট করবো, সুন্দর একটা কম্পিউটার কেস হবে এই বাজেটের মধ্যে। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি। পিসি বারের মনিটরটা ইদানিং সবাই খুবই পছন্দ করছে, যেহেতু এটা হোয়াইট বিল করেছি, ওরই পছন্দ ছিল যে এটা হোয়াইট মনিটর নিবে, আমরা ওকে নিরাশ করি নাই। PCM22GW এই মডেলের পিসি পাওয়ারের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্জের হোয়াইট একটা মনিটর দিয়ে আজকে পুরো পিসি রেডি করেছি। 8800 টাকার মধ্যে প্রাইসটা হবে। যদিও অনলাইনে আপনারা অনেক অনলাইন প্ল্যাটফর্মে অনেক সাইটে দেখবেন যে 9.5 10,000 টাকা এটার প্রাইস, বাট আমরা ডিসকাউন্ট করে তাকে পিসিটা রেডি করে দিয়েছি এই মনিটরটা দিয়ে। সাথে 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্রাইসে বাজারে IPS 100 হার্জের হোয়াইট মনিটর নাই বললেই চলে, এইটাই আছে। আর এই মডেলটা পিসিবিলে রেখেছি। খুব সুন্দর একটা কিবোর্ড দিয়েছি লজিটেকের K120 এই মডেলে একটা USB কিবোর্ড দিয়েছে। ওর আসলে RGB কোনো কিবোর্ডের রিকোয়ারমেন্ট ছিল না, ও প্রচুর কাজ করবে, কাজের জন্য নিচ্ছে পিসিটা, এই জন্য ভালো একটা অফিসিয়াল কিবোর্ড নিচ্ছে, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। অ্যাফোরটেকের USB অপটিক্যাল একটা মাউস দিয়েছি, এটাও একটা ভালো মানের মাউস, যারা প্রচুর কাজ করেন তাদের জন্য কিবোর্ড মাউসগুলো বেস্ট হবে, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সাগর টাঙ্গাইল থেকে আসছে, আমি ওকে সাধুবাদ জানাচ্ছি যে ইউনিভার্স টেকনোলজি পছন্দ করেছে তার পিসিটা নেওয়ার জন্য। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো বন্ধু যদি ইউনিভার্স টেকনোলজি ভিডিও দেখে পছন্দ হয়, চলে আসবে নিশ্চিন্তে, আপনার সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে আপনাকে আমরা পিসি রেডি করে দিব। ইউনিভার্স থেকে যোগাযোগ ঠিকানা হচ্ছে শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে 4 সুভাষ সরকার ICT ভবন, ঢাকার খুব বিখ্যাত একটা মার্কেট সুভাষ সরকার ICT ভবন। এই মার্কেটে লেভেল 4 লিফটে 4-এ চলে আসবেন যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য। আর আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। বন্ধুরা সব অনেক ভালো থাকবেন, আবারও একটা ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।